যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বেশিরভাগ এলাকায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। এতে বিপর্যস্ত এখানকার জনজীবন। বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে 1 লাখের বেশি মানুষ। জাতীয় আবহাওয়া দপ্তরের তথ্যমতে সোমবার 12 ঘণ্টায় সান্টা বারবারায় 20 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। এএফপির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশন বলছে, অরেঞ্জ কাউন্টি, সেন বার্নার্ডিনো কাউন্টি মাউন্টেন্স সহ লস অ্যাঞ্জেলেসের আশপাশের এলাকায় বন্যা সতর্কতা জারি করা হয়েছে। এখানকার বাসিন্দাদের আগামী সপ্তাহ জুড়ে ঘূর্ণিঝড় পরিস্থিতির মধ্যে থাকতে হতে পারে। এদিকে সোমবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছেন।